আশীর্বাদ করছেন আর তুমি জন্মে ভক্ত ভক্ত হইয়া রে রঘুনন্দ ও আপনার মা এই দেখেন এখানে অনেক বৃদ্ধ মা ওনার দাঁড়াতে অনেক কষ্ট আজকে সন্তানটা গর্ভে ধারণ করেছেন সেই মা বলল কেন জানি কৃষ্ণ ভক্তিমতী মহাবীর আজকে সন্তান রঘুনন্দন হওয়ার সৌভাগ্য হয়েছে রঘুনন্দন যে গুরুজন হতে পারে না মা তার 14 পুরুষের মধ্যে কোন একজন বৈষ্ণব ওনার বাবা অসুস্থ হয়তো এখানে আসতে পারে আসবে আচ্ছা আচ্ছা ওনার বাবাও আছে এখানে ওনার মা আছেন দেখেন উনি ভাগ্যবান ওনার মা বাবা আজকে নিজ নয়নে সেই লীলাটা দর্শন করছে এবং আপনারা যারা এই গ্রামবাসী ভিক্ষা করিয়া হরিনাম যজ্ঞের আয়োজনই করেছে আপনাদের ঋণ দাদা কখনো শোধ করা সম্ভব না আপনারা এখানে মহাপ্রভুর আগমন ঘটিয়েছে আর আপনাদের এই যজ্ঞের কারণে 14 গুণ সৌষ্টার হয়ে যাবে হরি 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 ভক্তগণ এখানে আমি এমন কত ভাগের সন্তান আমি দেশে দেশে কীর্তন করি আমার কিন্তু মা নাই কীর্তন করে ঘরে যাই বলে গিয়ে আর বলতে পারি না মা আমি এসেছি তুমি দরজা করো এই জগতে মা নাই গৃহে যার সংসার অরণ্যতার দেখিলে মায়ের মুখে মুছে যায় সব দুঃখ দৈব দুর্বিপাকে যদি কোনো মায়ের সন্তান মারা যায় দেখবেন প্রতিবেশী জানার আগে আগে জানে তার জন্ম দুঃখী মায় আমি এমন এক সন্তান আমার বাবাও নাই
মাকে অপরাধী করবেন না। এই মায়ের জন্য আশীর্বাদ করবেন, তাদের পরিবার বর্গের জন্য আশীর্বাদ করবেন, গোটা যেন কৃষ্ণ ভক্তে পরিণত হয়। আর যারা হরিনাম যজ্ঞ দান করছে তাদের ঘর যেন বৃন্দাবনে পরিণত হয়। আর যারা কীর্তন শ্রবণ করতে এসেছে সবার ভিতরে যেন কৃষ্ণ প্রেমের অনুরাগ জাগ্রত হয়, সবার সংসারে যেন কৃষ্ণ প্রেমের বীজ বপন হয়। হরি বল। অনেক কিছু বলো, আর যদি কোনোদিন সুযোগ হয়, তাই এই মাকে এখানে কেন আনলাম, সেই ভাগ্যবান মাকে দর্শন করে, এটা আমাদের মহাভাগ্য। অনেকে কি করি, মাতা পিতা মারা যাওয়ার পরে আমরা কীর্তন দিই না দাদা, কীর্তন দেয়, কিন্তু তারা দেখার সৌভাগ্য হয় না। আর অনেকে মা বাবা থাকা অবস্থায় যারা কীর্তন দেয়, এই মিলনটা হচ্ছে জীবনে মধুর মিলন। হরি বল। আজকে যাদের মা বাবা নেই তারাও উদ্ধার হয়ে যাবে যদি আমরা ভক্তিভাবে সেই যজ্ঞটা পূর্ণ করিতে পারি। আর প্রতিটি মায়ের ঘরে যেন কৃষ্ণ ভক্ত সন্তানের জন্ম হয়, আর এভাবে যেন তারা চাঁদিয়ে বাজারে বসে নিতে পারে। আমার সেই মায়ের জন্য আশীর্বাদ করবে। এই কমিটির যারা হরিনাম যজ্ঞ দান করছে তাদের জন্য আশীর্বাদ করবেন সবাই। মায়ের একটা উল্লেখ করে আর ভক্ত করে প্রেমানন্দে হরিয়ে